গুলাতে এটা আপনার 90% আপনার ড্রাই হবে, 90% শুকিয়ে যাবে। আচ্ছা এই যে অলরেডি দেখেন এবার এটা স্পিড বাড়বে। আচ্ছা এটা আস্তে আস্তে বাড়ে এটা। ওকে, এটা অনেক স্পিড, মোটরটা অনেক স্পিড, দেখছেন? এই যে দেখেন বাড়তেছে আস্তে আস্তে, দেখেন আমি ছেড়ে দিলাম। আসলে এটা তো খালি। আচ্ছা আচ্ছা এটা যখন আপনারা কাপড় দিবেন তখন দেখা যাচ্ছে আরো বাড়বে, আরো স্পিড হবে। এখন আমরা জাস্ট খালিটা দিলাম, দেখেন কি পরিমাণ স্পিড এটার ভিতরে। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আসলে আপনার কাপড়টা কত পার্সেন্ট ড্রাই হতে পারে, এটার একটা জাস্ট আইডিয়া দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে আমরা চমৎকার আরো একটা ওয়াশিং মেশিন আপনাদেরকে দেখাবো। আজকে যেটা আমরা দেখাবো এটা কিন্তু সবার পরিচিত ব্র্যান্ড, এটা হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ডের 7.5 কেজির একটা ওয়াশিং মেশিন দেখাবো, জাপান টেকনোলজির। এটা কিন্তু মেড ইন ভিয়েতনামের হবে। তো আমরা বিস্তারিত জানবো এই ওয়াশিং মেশিনটার সম্পর্কে। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। তো বাবু ভাই এর আগে তো আমাদেরকে শার্পের ওয়াশিং মেশিন দেখিয়েছিলেন, তো আজকে আমাদেরকে মনে হয় আজকে নিয়ে আসছি প্যানাসোনিক, যেটা হচ্ছে আপনার অরিজিনালি আপনার প্যানাসোনিক কর্পোরেশনের মেড ইন ভিয়েতনাম। আচ্ছা, তো এটা কিন্তু লেখাই আছে মেড ইন ভিয়েতনাম প্যানাসোনিক কর্পোরেশন। আচ্ছা, তো আমরা ওয়াশিং মেশিনটা অলরেডি দেখছি। এটা কি 7.5 কেজি, তাই তো? 7.5 কেজি। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আর এটার মধ্যে কিন্তু আপনার প্রোগ্রাম আছে, আপনার 10টা অটো প্রোগ্রাম দেয়া আছে, যেটা কিনা আপনার একদম সহজ হবে, সবাই এটা ব্যবহার করতে পারবে। আচ্ছা ঠিক আছে, এটা খুবই ইজি একটা অপারেটিং সিস্টেম। আপনি দেখেন এখানে যখন আপনি প্রোগ্রামে যাবেন আপনার কাছে কিন্তু 10টা অপশন এখানে দেয়া আছে। হ্যাঁ, আমি এটা প্রেস করে দেখাই দিচ্ছি আপনাকে। এই যে দেখেন এটা অন করলাম, এখানে আবার আলাদা করে প্রসেস লেখা আছে। প্রসেসের মধ্যে আপনি পাবেন ওয়াশ, রেইনস, স্পেইন, তিনটা ক্যাটাগরি এখানে আছে। আপনার ধুবে আবার শুকাবেও, তাই তো? হ্যাঁ, তিনটা অপশন আছে। আর কাপড়ের আলাদা আলাদা ধরন অনুযায়ী অটোমেটিকলি 10টা মেনু পাবেন আপনি। আচ্ছা আচ্ছা, আপনি যেটা থেকে যাবেন সেটা হবে। আপনার রয়েছে নরমাল, ব্ল্যাঙ্কেট, আচ্ছা আচ্ছা, মোটামুটি সবকিছুই আপনার মানে একটু হেভি কাপড়ের জন্য যেই ধরনের সিস্টেম ওর দরকার, আপনি ওই প্রসেসে চলে গেলে সে অটোমেটিকলি সেভাবে এটাতে দেখা যাচ্ছে পুরো একটা কম্বল চাইলেও আপনারা ধুতে পারবেন, কম্বল চাইলেও এটা ওয়াশ করতে পারবেন। আচ্ছা। আর এটার মধ্যে আমি মোটর স্পিডটা আপনাদের একটু দেখায় দেই। এই যে দেখেন মোটরের স্পিডটা যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন স্পেইন দিলাম। আচ্ছা, আমরা একটু স্পেইন দিয়ে মানে শুকানোর জন্য জাস্ট এটা আমি স্যাম্পলি আর কি দেখানোর জন্য যে এটা মোটরটা আপনার কেমন স্পিড। এটা দেওয়ার পরে 6 সেকেন্ড পরে এটা অন হবে, সময় নেয়। আমরা একটু দেখেন এটা অন হচ্ছে, অন দিয়ে দেখালাম। এটা হচ্ছে স্পেইনটা আমরা দিলাম। ওকে, এটা আস্তে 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 এটা স্পিডটা বাড়বে। আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা দেখেন স্পেইনটা আমরা এখানে 7 মিনিট দিয়েছি তো শুকানোর জন্য। নরমালি এটাতে কেমন শুকাবে ভাই? অন্যান্য গুলাতে এটা আপনার 90% আপনার ড্রাই হবে, 90% শুকিয়ে যাবে। আচ্ছা এই যে দেখেন এবার এটা স্পিড বাড়বে। আচ্ছা, এটা আস্তে আস্তে বাড়ে এটা। ওকে, এটা অনেক স্পিড, মোটরটা অনেক স্পিড, দেখছেন? এই যে দেখেন বাড়তেছে আস্তে আস্তে, দেখেন আমি ছেড়ে দিলাম। আসলে এটা তো খালি। আচ্ছা আচ্ছা এটা যখন আপনারা কাপড় দিবেন তখন দেখা যাচ্ছে আরো বাড়বে, আরো স্পিড হবে। এখন আমরা জাস্ট খালিটা দিলাম, দেখেন কি পরিমাণ স্পিড এটার ভিতরে। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আসলে আপনার কাপড়টা কত পার্সেন্ট ড্রাই হতে পারে, এটার একটা জাস্ট আইডিয়া দেওয়ার জন্য। আমি যদি ভিতরে কিছু দেই দেখেন সেটা দেখাও যাবে না। আচ্ছা, আমরা পজ করলাম। ওকে, আচ্ছা দেখেন আমি একটা স্পঞ্জ দিলাম দেখানোর জন্য, মোটরের স্পিডটা দেখানোর জন্য। আবার স্টার্ট দিয়ে দিবেন। দেখেন ওকে, আমরা আবার আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু ডাকনা উঠালে কিন্তু এটা অটোমেটিক্যালি স্টপ হয়ে যাবে, স্টপ হয়ে যাবে। আচ্ছা, এই পাশে আপনারা দেখেন এটা স্পিড দেখতে পারবেন না, আপনার ক্যামেরা ধরবে না এটা। আচ্ছা আচ্ছা, প্রথম 10 সেকেন্ড এটা স্লো নেয়, দেন আস্তে আস্তে এটা স্পিডটা বেড়ে যায়, স্পিডটা বাড়বে। আচ্ছা, মানে মোটরের স্পিডটা উঠতে একটু সময় নেয়, স্পিড উঠে গেলে সে আবার দ্রুত কাজ করবে। তো আমরা একটু দেখাচ্ছি, আপনারা দেখেন এইভাবে ইজিলি প্রসেসে আপনারা করতে পারবেন, যেটা 90% শুকাবে। এখন স্পিড বেড়ে যাবে, দেখেন ফোমটা স্পঞ্জটা কিন্তু দেখা যাচ্ছে না। এটা এতটাই স্পিড, যদি আপনি অনেক বেশি কাপড়ও দেন মোটামুটি ও দেখা যাচ্ছে যে অল্প সময়ের মধ্যে ড্রাই করে ফেলবে। আর এটা যত মিনিট বাড়বে স্পিডটা তত বাড়বে, মিনিটটা যত কমে আসবে আর কি। আচ্ছা আচ্ছা, দেখেন খুব চমৎকার স্পিড। তো সেক্ষেত্রে বিভিন্ন ফাংশন দেওয়া রয়েছে, আপনার দেখা যাচ্ছে 20 মিনিট, 30 মিনিট, 40 মিনিট, 50 মিনিট, যেভাবে আপনারা চান। এটা তো মোটামুটি ফ্রন্ট লোডেড, এগুলোর ভিতরে কেউ টপ লোডেড চাইলেও হ্যাঁ, এটার মধ্যে আপনার টপ লোডেডও হবে। আপনার দেখা যাচ্ছে যে এটা সাইজ হবে, এটা কয়েকটা সাইজ হবে, 7.5 কেজি হবে। তো সেক্ষেত্রে এটার ভিতরে তো দেখা যাচ্ছে ভাই বড় সাইজও আছে আপনাদের। হ্যাঁ, এটার মধ্যে বড় হবে। আসলে এটা হচ্ছে টপের মধ্যে,
এটা হচ্ছে 7.5 কেজি। 7.5 কেজির পরে এটার মধ্যে 8 কেজি হবে, 9 কেজি হবে, 10 কেজি হবে প্যানাসোনিকের ভিতরে। জি, এটা প্যানাসোনিকের মধ্যে। তো প্যানাসোনিকের এগুলোর সাথে আপনারা কোনো ওয়ারেন্টি কাস্টমারদেরকে দিচ্ছেন? হ্যাঁ, এটার সাথে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 5 ইয়ার্স এর মধ্যে যদি আপনার মোটরের প্রবলেম হয় বা ইন্টারনালি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা সার্ভিসটা ফ্রি পাবেন। আচ্ছা, এটার সাথে লাগানোর জন্য আনুষঙ্গিক এটার সাথে যে জিনিসগুলো দেয়া আছে এটার সাথে এই যে আমি দেখাই দিচ্ছি, পাইপ রয়েছে এবং ইনলাইন আউটলাইনের জন্য দেখা যাচ্ছে যা যা লাগবে সব দেয়া আছে। আর ভিতরের বিষয়টা আমি আরেকটু দেখাই দিই আপনাদের। সেটা হচ্ছে এটার ভিতরের জিনিসটা কিন্তু 100% স্টেনলেস স্টিলের। আচ্ছা, একদম স্টেনলেস। এখানে ডিটারজেন্ট আপনার দেয়ার প্রসেস দেয়া আছে, আলাদা করে ভিতরে আরো আপনার আরেকটা জিনিস দেয়া আছে, ঠিক আছে। একদম ম্যানুয়ালি আপনি এটা বই পড়ে আপনি খুব সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কত রাখছেন আপনারা একটু, যদি কেউ 7.5 কেজিটা নিতে চায়? আমি এটা অপশনটা বলে দিই, এটা 3টা সাইজ আছে যেহেতু আমি সবগুলো প্রাইসে আপনাকে বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 7.5 লিটার আর কি। হ্যাঁ, আচ্ছা, 7.5 কেজি আর কি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 7.5 কেজি, যেটা প্রাইস হচ্ছে আপনার 30,000 টাকা। আচ্ছা, এর মধ্যে যদি আপনি 8 কেজি নেন সেই ক্ষেত্রে পড়বে 33,000 টাকা। 8 কেজি নিলে 9 কেজি পড়বে আপনার 36,000 টাকা। 9 কেজি 10 কেজি পড়বে আপনার 39,000 টাকা। 39,000 টাকা। আচ্ছা আচ্ছা, তো প্যানাসোনিকের এটার সাথে বলছেন 5 ইয়ার্স এর ওয়ারেন্টি আপনারা দিচ্ছেন, তাই তো? জি। আচ্ছা আচ্ছা, আর এটার মধ্যে কিন্তু আবার আপনি চাইলে ফ্রন্ট নিতে পারেন। প্যানাসোনিকের ভিতরে ফ্রন্ট লোডেড। ফ্রন্ট যদি নেন, ফ্রন্টের মধ্যে হবে আপনার 8 কেজি হবে, ফ্রন্টের মধ্যে হবে আপনার 7.5 কেজি। তো যদি আপনি 7 কেজি নেন ফ্রন্ট, তাহলে সেই ক্ষেত্রে পড়বে হচ্ছে আপনার 37,500 টাকা। আর যদি 8 কেজি নেন তাহলে সেই ক্ষেত্রে পড়বে 42,500 টাকা। আচ্ছা, কারো যদি ফ্রন্ট লোডের দরকার হয় আপনারা সেগুলো পেয়ে যাবেন। তো এখানে শার্প ব্র্যান্ডের রয়েছে, প্যানাসোনিক ব্র্যান্ডের রয়েছে, এগুলো আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে এগুলো কেউ যদি ঢাকায় হোম ডেলিভারি চায়, ঢাকার বাইরে কুরিয়ারে নিতে চায়, আপনারা কি এগুলো দেওয়া পসিবল? হ্যাঁ, ঢাকার মধ্যে যদি কেউ অর্ডার করে আমরা তার ঠিকানায় বাসায় পৌঁছে দিব। আর ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব ওনার ঠিকানা। আচ্ছা আচ্ছা, তো যারা আসলে নিতে যাচ্ছেন আপনারা ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে চাইলে এই ওয়াশিং মেশিনগুলো কালেক্ট করতে পারবেন। ইলেকট্রিকের যে একটা বিষয় আছে, ইলেকট্রিকের কথা, এটা কত ওয়াটের? অনেকেই ভাবে যে এটা কি রকম বিল আসতে পারে। এটা কিন্তু আপনার হচ্ছে মাত্র 450 ওয়াটের। 450 ওয়াটের। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যদি কেউ সারা মাস চালায়, নরমালি তো ওয়াশিং মেশিন প্রতিদিন চালানো হয় না না না। তারপর আমি আপনাকে রেগুলার একটা আইডিয়া দেই। আপনি 450 ওয়াট যদি আপনি রেগুলারও ব্যবহার করেন 2 ঘন্টা করে বা 1 ঘন্টা করে যদি ব্যবহার করেন, মাসে 200 থেকে 250 টাকা বিল আসতে পারে। আর যারা রেগুলার তো আসলে চালানো হয় না, দেখা যাচ্ছে সপ্তাহে 2 দিন বা 3 দিন চালানো হবে, সর্বোচ্চ হয়তো 3 দিন। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আরো কম অনেক বিল আসবে। তো যারা নিতে চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু এই ওয়াশিং মেশিন গুলো কালেক্ট করতে পারেন। তো কোকারিজ পার্কের অ্যাড্রেসটা হচ্ছে এই পাশে আপনারা দেখছেন আনন্দ সিনেমা হল, ঢাকার ফার্ম গেট আনন্দ সিনেমা হল। আর এই পাশে আপনারা দেখছেন লাজ ফার্মা রয়েছে। তো এগুলোর ঠিক উল্টা পাশে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই পাশে আপনারা দেখছেন কোকারিজ পার্ক, দ্বিতীয় তলায় অনেক সুন্দরভাবে তাদের এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে। কোকারিজ পার্ক, দোকান নাম্বার 54, বড় বাজার, গ্রিন রোড। আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকার আনন্দ সিনেমা হল, ফার্মগেট আনন্দ সিনেমা হল। আর এই পাশে হচ্ছে লাজ ফার্মা। আর এটা ঠিক উল্টা পাশে আসলে দ্বিতীয় তলাতে আপনারা দেখতে পারবেন লেখা রয়েছে কোকারিজ পার্ক।